সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজ 7 সেপ্টেম্বর 2021 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে রাত্রি ডেইরি ফার্মে, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারোপাড়া। তো এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এখানে আসার পর দেখলাম বেশ কিছু গাভী উনি কালেকশন করছে, আর আমাদের আজকের পর্বে সেই সকল গাভী দেখাবো। তো দেখাবো উনি কী কী জাতের কেমন বয়সের গাভীগুলো রাখছে, আর সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আঙ্কেল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আলহামদুলিল্লাহ ভালো। এই সপ্তাহে কতগুলো গরু নিয়ে আসছেন? এই সপ্তাহে 22-23টা আছে। 22-23টা নিয়ে আসছিলেন। বিক্রি হয়েছে কয়টা? বিক্রি হয়ে গেছে কয়েকটা আছে, এখন 12টা গরু দেখাবো ভাই। 12টা গরু আজকের পর্বে দর্শকদের দেখাবেন। তো কেমন দাম থেকে কেমন দাম পর্যন্ত গরুগুলো আছে? 1,45,000 থেকে শুরু করে 1,70,000 পর্যন্ত, 2,70,000 পর্যন্ত। নিচে আছে 1,45,000, উপরে আছে 2,70,000। 12টা গরু আছে দর্শক, এর মধ্যে থেকে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। তো চলেন আপনার গরুগুলো দেখি, আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু বলবেন। আঙ্কেল, আপনি শুরুতেই সাদা কালো যে গরুটা রাখছেন, এটা কোন জাতের গরু? এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু। হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা গাভী গরু। এই গরুটার বয়স 2 দাঁত হয়েছে, এই বাচ্চা দিছে 1 ঘন্টা হয় নাই, আধা ঘন্টা 1 ঘন্টা। গাভীটার বয়স 2 দাঁত, আর প্রথম বাচ্চা দিল, বাচ্চার বয়স 1 ঘন্টা। কি বাচ্চা হয়েছে এটা? ষাঁড় বাচ্চা হয়েছে। ষাঁড় বাচ্চা হয়েছে। তো গাভী এবং বাচ্চা সম্পূর্ণ সুস্থ? একদম সুস্থ। তো এটার তো আসলে এখন দুধের কথা বলা যাবে না, আইডিয়া করে নিতে হবে। আইডিয়া করে নিতে হবে। এই গরুটা যদি কারো আইডিয়ায় খাটে, কারো পছন্দ হয়, কেমন দাম নেবেন আপনি? এটা 2,70,000 টাকা দাম চাচ্ছে। 2,70,000 টাকা চাওয়া দাম। দর্শক দরদামের সুযোগ পাবে। প্রত্যেকটা গরুতেই আপনি দরদামের সুযোগ রাখেন। এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার গরু। এই পাশে আরেকটা সাদা কালো গরু রাখছেন আপনি, সিরিয়ালের 2 নাম্বার গরু। এটা কোন জাতের গরু? এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু। হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা গাভী গরু। গাভী গরু। এই গরুটার বয়স? এটা 6 দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা দিবে। 6 দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা দিবে। এখন কি প্রেগনেন্ট? প্রেগনেন্ট। কত দিনের? 8.5 মাসের। 8.5 মাসের যে উলান পালান চলে আসছে। আর বাকি আছে কতদিন তাইলে? বাকি এখন মোটামুটি তাও 15-20 দিন নিবে। 15-20 দিনের মতো এই গরুটা বাকি আছে এখনো বাচ্চা দিতে। তো এটার বডি কন্ডিশন, জাতমান দেখে যদি কারো পছন্দ হয়, সিরিয়ালের 2 নাম্বার গরু, এটা দাম রাখছেন কেমন? এটা 2,15,000 টাকা রাখা যাবে। 2,15,000 টাকা চাওয়া দাম। কারো পছন্দ হলে আপনার সাথে দরদাম করে নিতে পারবে। এইটাও সাইড করে দেন। তার পাশে 3 নাম্বার যেটা আছে ওটা দেখাই। এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যার একটা সাদা কালো গরু রাখছেন আপনি, এইটা কোন জাত? এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু। হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা গাভী গরু। এই গরুটার বয়স? 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে। 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে। এখন প্রেগনেন্ট? প্রেগনেন্ট। কত দিনের প্রেগনেন্ট? 8.5 মাসের। এই যে উলান পালান চলে আসছে, 15-20 দিন বা এর কম সময় বাচ্চা দিয়ে দিবে। তো সিরিয়ালের 3 নাম্বার গরু ছিল এটা, দাম রাখছেন কেমন আপনি? এটা 2,05,000 হলে 2,05,000 হলে এই গরুটা আপনি বিক্রি করতে পারবেন, বা দর্শক এইখান থেকে দরদাম করে নিতে পারবে। এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার গরু। 4 নাম্বার যে একটা লালচে গরু আছে, চলেন এই লালচে গরুটা দর্শকদের দেখাই। এটা কোন জাতের? এটা জার্সি জাতের গরু। জার্সি জাতের একটা গাভী গরু। এই গরুটার বয়স? এটা 4 দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিবে। 4 দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিবে। প্রেগনেন্ট? কত দিনের? এটা 8.5 মাসের। 8.5 মাসের মতো প্রেগনেন্ট। তো ওলানের ঝুল, অনেক ওলানের ঝুলও চলে আসছে। আর প্রেগনেন্ট অবস্থায় এই গরুগুলো যদি দূর দূরান্তে নেওয়া হয়, 8 ঘন্টা 10 ঘন্টা জার্নি করে, তাহলে কি কোনো সমস্যা হবে? না, 8.5 মাস তো এখনো টাইম আছে, সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। তো এইটা সিরিয়ালের 4 নাম্বার গরু, এইটার দাম রাখছেন কেমন? এটা 1,90,000 টাকা দাম রাখছে। 1,90,000 টাকা চাওয়া দাম। দর্শক দরদামের সুযোগ পাবে। এই পাশে সিরিয়ালের 5 নাম্বার যার একটা কালো গরু রাখছেন আপনি, এটা কোন জাতের গরু? এটা ফ্রিজিয়ান জাতের গরু। ফ্রিজিয়ান জাতের একটা গাভী গরু। আচ্ছা, 8.5 মাস গাভ হইছে। 8.5 মাসের প্রেগনেন্ট। সেকেন্ড বাচ্চা দিবে 6 দাঁত বয়স। সেকেন্ড বাচ্চা দিবে 6 দাঁত। বাটগুলো সব ঠিকঠাক আছে? সব গ্যারান্টি, বাটগুলো সব গ্যারান্টি। আচ্ছা, তো সিরিয়ালের 5 নাম্বার গরু, এটার দাম রাখছেন কেমন আপনি? সিরিয়ালের 5 নাম্বার গরু 2,25,000 টাকা দাম রাখছে। 2,25,000 টাকা চাওয়া দাম। কারো পছন্দ হলে আপনার সাথে কথা বলে বুকিং দিতে পারে। আচ্ছা, তার পাশে সিরিয়ালের 6 নাম্বার যার একটা কালো করে গরু আপনি রাখছেন, এইটা কোন জাতের গরু? এটাও ফ্রিজিয়ান গরু, দুটো একই জাতের গরু। ফ্রিজিয়ান জাতেরই একটা গরু।
আর দুটো গরুরই বাট তোলার দিক দিয়ে খুবই ভালো মানের, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, মানে এটা এক বাচ্চা দিছে, এটাও এক বাচ্চা দিছে, পরপর দুটা করে দ্বিতীয় বাচ্চার গরু। এটার দাঁতও কি 6টা? এটার দাঁতও 6টা। আর ওলানে এত জায়গা, কেবল গা তৈরি 8.5 মাস গাব, এখনো 20 দিন করে টাইম আছে। আচ্ছা, এই গরুগুলো অনেক ভালো মানের গরু, সাদা কালো হলস্টেইন ফ্রিজিয়ান যেগুলো আছে ওগুলোর দুধের চেয়ে এগুলোর দুধ অনেক বেশি হয়। এইগুলো সেই জাতের কালো মেয়ে না? হ্যাঁ। আচ্ছা, এটার দাম রাখছেন কেমন? এটা 2,20,000 রাখছি দাম। সিরিয়ালের 6 নম্বর গরু 2,20,000 টাকা দাম রাখছেন। তার পাশে সিরিয়ালের 7 নম্বর যে আরেকটা কালো করে গরু রাখছেন আপনি, এইটা? এটা অস্ট্রেলিয়া বলে, জার্সির সাথে কালো জার্সি বলে। কালো জার্সি অস্ট্রেলিয়ান। হ্যাঁ। আচ্ছা, এইটার বয়স? এটার বয়স 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে। 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে। প্রেগনেন্ট? প্রেগনেন্ট। এই গাভীটা অনেক জাতের দিক দিয়ে অনেক ভালো মানের গরু। আচ্ছা, আর টাইম আছে এটার এখনো 20-25 দিনের মতো বাকি আছে। তো এইটা সিরিয়ালের 7 নম্বর গরু, এইটার দাম রাখছেন কেমন আপনি? এটা এখন যদি এই অবস্থায় কেউ নেয়, এই গাভীটা 1,90,000 দাম চাচ্ছি। 1,90,000 হলে এটা বিক্রি করতে পারবেন। তো ভিতরে আপনার কয়েকটা আছে, ওইগুলো দেখি। এই পাশে সিরিয়ালের 8 নম্বর যে আরেকটা সাদা কালো গরু রাখছেন আপনি, এইটা কোন জাতের? এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী গরু। গতকাল বাচ্চা হয়েছে, বাচ্চাটা ষাঁড় বাচ্চা হয়েছে, কিন্তু অনেক বড়সড় একটা বাচ্চা, বড়সড় আর শাহিওল বাচ্চা, শাহিওল ষাঁড় বাচ্চা হয়েছে। বাচ্চাটা অনেক ভালো হয়েছে। আচ্ছা, তো বাচ্চার বয়স কয়দিন হয়েছে? আজ 2 দিন হচ্ছে। 2 দিন হচ্ছে। আর গাভীটার বয়স? 4 দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে। 4 দাঁতে প্রথম বাচ্চা। তো কেমন আইডিয়া করতেছেন দুধ কেমন কি হতে পারে? 17-18 আশা করা যায় যে 17-18 আশাবাদী প্রথম বাচ্চার গরু। গরু অনেক বড় গরু। তো সিরিয়ালের 8 নম্বর গরু, এটা দাম রাখছেন কেমন আপনি? এটা 2,15,000 হলে সেল করা যাবে। 2,15,000 টাকা বা একটু কম বেশি করে বিক্রি করতে পারবেন। হ্যাঁ। এটা ছিল 8 নম্বর গরু। পাশে 9 নম্বর কালো করে আরেকটা গরু আছে, চলেন সেই 9 নম্বর গরুটা একটু দর্শকদের দেখাই। এই পাশে আপনি সিরিয়ালের 9 নম্বর যে আরেকটা কালো করে গরু রাখছেন আপনি, এটা কোন জাতের গরু? এটা ফ্রিজিয়ান গরু। ফ্রিজিয়ান জাতের একটা গাভী গরু। 2 দাঁত বয়স। 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা। রাত্রে বাচ্চা হয়েছে, এটা সঙ্গে বাচ্চা আছে, আর বাচ্চা রাত্রে দিছে। কি বাচ্চা দিছে? ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। তো গাভী এবং বাচ্চা সম্পূর্ণ সুস্থ? একদম সুস্থ। সিরিয়ালের 9 নম্বর গরু, এটা দাম রাখছেন কেমন? এটা 1,85,000 হলে সেল করা যাবে। 1,85,000 হলে গরুটা আপনি বিক্রি করতে পারবেন। এটা ছিল 9 নম্বর গরু। চলেন এবার 10 নম্বর যে গরুটা আছে পাশে সাদা কালো, এটা কোন জাতের গরু? এটা ফ্রিজিয়ান গরু। ফ্রিজিয়ান জাতের একটা গাভী গরু। হ্যাঁ, 4 দাঁত বয়স। 4 দাঁত বয়স। তো এটা কি প্রথম না দ্বিতীয়? এটা প্রথম বাচ্চা দিবে। প্রথম বাচ্চা 8.5 মাসের। 8.5 মাসের প্রেগনেন্ট। তো গরুটার বডি কন্ডিশন, জাতমান দেখে যদি কারো পছন্দ হয়, সিরিয়ালের 10 নম্বর গরু, এটা দাম রাখছেন কেমন? এটা 1,85,000 হলে দেওয়া যাবে। 1,85,000 হলে এই গরুটা আপনি বিক্রি করতে পারবেন, বা কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে দরদাম করে নিতে পারবে। পাশে 11 নম্বর যে গরুটা আপনি রাখছেন, এটা কোন জাতের গরু? এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী গরু। হ্যাঁ, গাভী গরু। এই গরুটার বয়স? এই গরুটার বয়স কানি বাড়াইছে, এটা 3 নাম্বার বাচ্চা দিবে। 3 নাম্বার বাচ্চা, মানে দাঁতের দিকে পরিপূর্ণই। হ্যাঁ। তো এখন কি প্রেগনেন্ট? এখন প্রেগনেন্ট। কত দিনের? 8.5 মাসের। 8.5 মাসের প্রেগনেন্ট। এইটার দাম রাখছেন কেমন? এটা 1,65,000 হলে সেল করা যাবে। 1,65,000 হলে সিরিয়ালের 11 নম্বর গরুটা আপনি বিক্রি করতে পারবেন। আচ্ছা, এই পাশে আপনার আরেকটা ছোট গরু আছে, চলেন এই গরুটা একটু দেখাই। এটা কোন জাতের গরু? এটা ফ্রিজিয়ান গরু। ফ্রিজিয়ান জাতের একটা গাভী গরু। হ্যাঁ, 6 দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা দিবে। 6 দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা দিবে। প্রেগনেন্ট। কত দিনের? 8.5 মাসের। 8.5 মাসের। তো সিরিয়ালের 12 নম্বর গরু ছিল, এটা দাম রাখছেন কেমন? এটা 1,45,000 হলে। 1,45,000, মানে আপনার খামারের সবথেকে কম দামি গরু এটা। এটা জাতের দিক দিয়ে খুব ভালো, ফ্রিজিয়ান গরু, একটা বাচ্চা দিছে। কারো পছন্দ হলে আপনার সাথে কথা বলে বুকিং দিবে। গরুগুলোর দুধে রেজাল্ট ভালো হওয়ার কথা, একটা বাচ্চা দেওয়া গরু, জাত তো ভালো। তো এই ছিল আপনার কাছে বিক্রি করার মতো গরু, যেগুলো দেখালাম আপনি বর্ণনা করে জানালেন। এবার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলে শেষ করতে চান। আসলে আগে কিছুদিন একটু ঝামেলা ছিল, বলাতে মেলায় একটু ভালো হয়ে গেছে, পাবনার দুর্নাম ছড়ায় গেছিল যেটা। এখনো দেখা যাচ্ছে ইদানিং কিছু কিছু কাস্টমার আসে ভুল করে, এগুলো কিন্তু কাস্টমারই ভুল। খামারে এসে 10 খামারে দেখে দেখে গরু কেনে, যেমন খামারিকে সঙ্গে নিয়ে, যেমন আসে নামবে,
যে খামারেই নাবুক সেই খামারের গরু পছন্দ হলে খামার মালিকের সাথে কথা বলে পছন্দ হলে ওইখান থেকে কিনবে, না হলে তো ওই খামারের লোকে নিয়ে অন্য জায়গায় যাওয়া উচিত না। যখনই যাবে তখনই তারা ঝামেলা হবে, তাকে একটা আর পার্সেন্টেজ সরাসরি ওটা দেখে শেষ করলে ওনার গরু পছন্দ হলে না আর এক খামারে যাবে। আমাদের এখানে তো কোনো ভয় নেই, যদি দেখে কেন তাহলে সমস্যা নেই। একসঙ্গে প্রচুর খামার আছে, যে খামারে কিনবে একা একা যায়, সরাসরি খামার মালিকের সাথে দাম করলে কোনো ক্রেতাই অগত্যই এক্সেস যে কিছু টাকা এই টাকাটা এটা দিতে হবে না। আর যে যখন যেটাই কিনবে দেখে শুনে যাচাই বাছাই করে, দেখে শুনে কেউ ক্ষতিগ্রস্ত হবে না। কেউ ক্ষতিগ্রস্ত হবে না। তো ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আর আপনার কষ্ট করে কালেকশন করা গরুগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।